friends. How are you? I expect everyone is fine. I am also well with the grace of Allah and your prayers. Today's my topic is price hike অর্থাৎ দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। নিত্য প্রয়োজনীয় জিনিসের অস্বাভাবিক মূল্য বৃদ্ধিকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বলা হয়। দিনের পর দিন দাম বেড়েই চলছে। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। লেটস স্টার্ট। প্রাইস হাইক অর্থাৎ দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। Price rise is a worldwide problem. দাম বৃদ্ধি একটি বিশ্বব্যাপী সমস্যা। Number 2, the poor are the worst suffering of this problem. এই সমস্যায় বেশি ভুগছে দরিদ্ররা। Number 3, price in our country have been rapidly rising during the last 3 decades. গত 3 দশক ধরে আমাদের দেশে দাম দ্রুত বাড়ছে। 4, rise of oil price in the international market. Corruption are also important cause of price rise. আন্তর্জাতিক বাজারে তেলের দাম বৃদ্ধি দুর্নীতি ও মূল্য বৃদ্ধির গুরুত্বপূর্ণ কারণ। The common people are suffering greatly due to the rise of price of the essential commodities. নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য বৃদ্ধির কারণে চরম কষ্টে পড়েছেন সাধারণ মানুষ। 6, the government must take over the trade of important food grains such as wheat, rice and sugar. গম, চাল ও চিনির মতো গুরুত্বপূর্ণ খাদ্যশস্যের বাণিজ্য সরকারকে নিতে হবে। Number 7, our population is increasing day by day. আমাদের জনসংখ্যা দিন দিন বাড়ছে। Number 8, the demand is more than the supply. সরবরাহের চেয়ে চাহিদা বেশি। Number 9, the government should take proper steps to control the price of essential commodities. সরকারকে যথাযথ পদক্ষেপ নেওয়া উচিত প্রয়োজনীয় জিনিসপত্রের মূল্য নিয়ন্ত্রণে। 10, otherwise we have faced hard time. তা না হলে আমাদের কঠিন সময়ের মুখোমুখি হতে হবে। আপনাদের ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটি আফিস ওয়ার্ল্ড। বাই বাই।